আরে আরে মিনুর তো মনে হয় অনেক খিদে লেগেছে, দাঁড়াও দাঁড়াও মিনু তোমাকে ফিডার খাইয়ে দে। আরে মোটি কি করো? আরে রাহুল তুমি দেখতে পারতেছো না আমি মিনুকে ফিডার খাওয়াচ্ছি। আরে আরে মোটি মিনুদের থাকার জায়গাটা তো অনেক ছোট, দাঁড়া দাঁড়া ওদেরকে মাটিতে নামিয়ে দে। আরে আরে রাহুল এই দেখো মিনুদের জন্য কত সুন্দর একটা বাড়ি পেয়েছি, তুমি আমাকে এই বাড়িটা বানিয়ে দাও। আরে মোটি আমি এগুলো তো পারি না। আরে রাহুল তুমি মিথ্যে বলতেছো কেন, তুমি আমাকে এই বাড়িটা ওদের জন্য বানিয়ে দাও। আরে আমি তো এগুলো পারি না, দাও তো দেখি কেমন বাড়ি। আরে রাহুল এই নাও টাকা। আরে মোটি তুই তো অনেক ভালো হয়ে গেছো। আরে মোটি তুই কোনো চিন্তা করিস না, আজকে তোকে আমি বাড়ি বানিয়েই দেবো। আরে রাহুল তোমাকে অনেক ধন্যবাদ, তুমি কাজ শুরু করে দিয়েছো। আর এই বাড়িটা মনে হয় অনেক সুন্দর হবে। আরে মোটি তুই কোনো চিন্তা করিস না, এই দেখ আমি কত সুন্দর সুন্দর কাঠ নিয়ে যাচ্ছি। আরে হ্যাঁ রাহুল তুই তো অনেক কিপটা, তোকে টাকা দেওয়ার পর তুই কাজ শুরু করেছিস। আরে মোটি ওইসব বাদ দে, তুই তো জানিস আমি আগে থেকে কিপটা। এই দেখ বাড়ির ফ্রেমটা অনেক সুন্দর হয়েছে। আরে আরে বন্ধুরা এরপর রাহুল এমন একটা বাড়ি তৈরি করে ফেলবে যেটা দেখলে তুমিও অবাক হয়ে যাবে, কিন্তু তার আগে যদি একজন রোজাদার ব্যক্তি হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে বলে যাবেন ঈদ কত তারিখে। আরে কিপটি রাহুল দাঁড়াও দাঁড়াও আমি তোমাকে সাহায্য করি। আচ্ছা মোটি দাঁড়াও দাঁড়াও আজকে তোকে কুতু কুতু দেবো। আরে শয়তান রাহুল কি করতেছো, যাও যাও ওই বাড়িটা তৈরি করে দাও আমাকে। আরে মোটি তুই আমাকে এই কাঠগুলো দিয়ে, এই তো বাড়ি তৈরি হয়ে গিয়েছে। আরে মোটি আমি এখন চলে যাই।